আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবার প্রতি দোয়া আর শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আমি আজকে প্রাইমার্কের রিডাকশনের কিছু কিছু পার্ট ভিডিও করেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। প্রাইমার্কের পরে আমি আরেকটা শপে গিয়েছিলাম, ওটাতেও সেল ছিল আর ওটাতে খুব ভালো সেল ছিল। ওটাতে ব্র্যান্ডের টপ ব্র্যান্ডের কাপড় ছিল, শু ছিল, আর আমি এগুলো ভিডিও করেছিলাম। সম্ভবত ক্লোজিং ডাউন সেল ছিল। আর আমি মেরি হিলে এসেছি সামান্য কিছু টুকটাক শপিং এর জন্য। তারপর ভাবলাম একবার দেখে আসি প্রাইমার্কের হোমে নতুন কিছু এসেছে কিনা। আর ওখানে এসে দেখলাম ওরা হোম ডেকোরের খুবই সুন্দর সুন্দর কিছু কিছু জিনিস রিডাকশনে রেখেছে। আর প্রাইমার্কের কালেকশনে ওরা যখন সব কিছু শেষ হয়ে যায়, কিছু কিছু রয়ে যায়, ওরা রিডাকশনে দিয়ে দেয়। তো রিডাকশনে দেওয়ার পরে ওগুলো আর বেশি থাকে না, খুবই তাড়াতাড়ি চলে যায়। সামটাইম এসে পাওয়া যায় না, সামটাইম এসে কিছু কিছু পাওয়া যায়। আর এই যে ওগুলা খুবই সুন্দর আর কোয়ালিটিও খুবই ভালো। যাদের ঘরে এন্ট্রান্স স্পেস থাকে তাদের ঘরে আসলে রাখলে খুবই সুন্দর লাগবে। আর এগুলোর প্রাইসও খুব ভালো। আর ওদিকে ওরা আর্টিফিশিয়াল প্লান্ট খুবই ভালো প্রাইসে দিয়েছিল। ইচ্ছে করছিল সবগুলো নিয়ে নেই, কিন্তু কি করব, ঘরে এনাফ জায়গাও নেই। আর প্রাইমার্কের যে হোম সেকশনটা, এই হোম সেকশনটা আমার খুবই ফেভারিট। এখানে আসলে কিভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না, হয়তো আমার মতো অনেকেরই ফেভারিট। আর এখানে ওরা ঘর সাজানোর জন্য ওদের কালেকশনে খুব সুন্দর সুন্দর আর পারফেক্ট জিনিস পাওয়া যায়, আর প্রাইসটাও রিজনেবল থাকে। আর ওই যে ওইগুলো আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু আমার ঘরে এনাফ স্পেস নাই। ওইগুলো ওরা রিডাকশনে রিডিউস করে দিয়েছিল প্রাইস। যাদের ঘরে এনাফ স্পেস আছে তারা নিতে পারেন, সুন্দর লাগবে। আর এই প্লান্টগুলো নতুন এসেছে, নতুন দেখছি। এগুলো দেখতে খুবই সুন্দর। আর এই হচ্ছে ফ্লাওয়ার সেকশনে আসলে এত বেশি ফ্লাওয়ার না, আগে খুবই বেশি ছিল, কিন্তু এগুলো এখন ওরা খুবই কম আনছে, বেশি আনছেন না। আর এই যে অসাধারণ সুন্দর পিওর হোয়াইট ধবধবে সাদা টিউলিপগুলো দেখতে মনে হচ্ছিল একেবারে পিওর ফ্রেশ আর ন্যাচারাল মনে হচ্ছিল, দেখতে মনে হচ্ছিল না এগুলো আর্টিফিশিয়াল। আর আমি হয়তো আমার ঘরের জন্য আনবো যদি নেক্সট টাইম গিয়ে পাই। আর প্রাইসটাও এত বেশি ছিল না, মাত্র 6 পাউন্ডস ছিল। আর এগুলোর প্রাইস 20 পাউন্ড ছিল, আর 10 পাউন্ড করে লাগানো হয়েছে। আর এই জারগুলো অনেক বড়, লার্জ সাইজ হবে। প্রাইস আমার ঠিক মনে নেই, কিন্তু আর এই টিপট বা সুগার রাখার জন্য যেটা, এটা আমি এনেছিলাম, এটা 8 পাউন্ডস ছিল, 4 পাউন্ডস করে রাখা হয়েছে। আর এগুলো সেলে না, ওগুলো ফুল প্রাইসে।
Excuse me. আর এই হচ্ছে ক্যান্ডলের সেকশন, ক্যান্ডলগুলো এগুলো 2 পাউন্ড ছিল, 1 পাউন্ড করে রেখেছেন। আর এটা অ্যারোমা ডিফিউজার অ্যান্ড এসেনশিয়াল অয়েল 20 পাউন্ড ছিল, এখন 10 পাউন্ডে দিয়েছে, এটাও আমি নিয়ে নিয়েছি। আর এটার প্রাইস খুব ভালো, এটা ছিল 10 পাউন্ড লাক্সারি ক্যান্ডেল সেট, এটা 3 পাউন্ড করে একটা আমি এনেছি আমার ঘরের জন্য। আর যারা ক্যান্ডল প্রিয় তাদের কাছে এগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে, আমার কাছেও ক্যান্ডল ভালো লাগে। আমি একবার ওই ক্যান্ডলের সেকশনে এসে দেখে যাই, যতবারই আসি একবার দেখে যাই। আর এইদিকে একটা খোলা ছিল, তো আমি এটা দেখলাম, হয়তো কে খুলে রেখেছেন, তো ভালো হলো আমিও ইনসাইড দেখলাম, তো ভিডিও করে নিলাম। আর এগুলো হচ্ছে 4 পাউন্ড করে। আর এদিকে স্টেশনিতে সেল ছিল, ওখানে ওরা খুব সুন্দর সুন্দর ব্যাগ, ব্র্যান্ডের ব্যাগ সেলে রেখেছেন, মাইকেল কোর্সের ডিকেনের ওয়ার, অনেকগুলো ব্যাগ, আরও ব্র্যান্ডের ডিফারেন্ট ব্র্যান্ডের ব্যাগ আছে। আর বসের লেদার ব্যাগ, সবকিছু ঘুরে ঘুরে দেখছি এখন। আর এই ব্যাগটা দেখতে খুব সুন্দর ছিল, আর এগুলো এরকম ডিজাইন আসলে দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। ব্যাগের সেকশন ঘোরাঘুরি করে শেষ করে আমি এবার জুতার সেকশনে যাব।
ওদের কালেকশনে খুব সুন্দর, সুন্দর ব্র্যান্ডের জুতো ছিল। আ আমার হাসব্যান্ডের জন্য অনেক খোঁজাখুঁজি করে একটা সাইজ পেলাম না। জুতাগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। আর প্রাইসও খুব ভালো প্রাইসে ওরা সেলে দিয়েছিল। একটা জুতার সাইজ অবশ্য পরে পেয়েছিলাম। জুতাটা খুব সুন্দর ছিল আর প্রাইসটাও অনেক ভালো। আমার খুবই ভালো লেগেছে। আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এই যে এই শুটা খুবই ভালো লেগেছে আর প্রাইসটা খুবই কম ছিল। £225 ছিল আর এখন সেলে £89। তো এটা পেয়ে আমার হাসব্যান্ডকে বলেছি নেওয়ার জন্য। দেখি উনি যদি ভালো লাগে উনার নিয়ে নেবেন। এই শপে সবকিছুই টপ ব্র্যান্ডের জিনিস ছিল। জ্যাকেট, কোট, শার্ট, টি-শার্ট সবকিছুই সেলে ছিল। আর এদিকে আমি ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। সবার প্রতি আমার আবারও অনুরোধ রইল যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ আর লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।